প্রিয় ভালোবাসার শহর, এই বৃষ্টিতে বেশ কিছুদিন ধরে খুব মনে পড়ছে তোমায়। মিথ্যে বলবো না, এই প্রবাস শহরটাকে আপন করা খুব চেষ্টা করেছি, খানিকটা মানিয়েও ফেলেছি। কিন্তু কি বলতো, তোমার জায়গাটা এখনো অন্য কাউকে দিয়ে উঠতে পারিনি। এখনো অফিসে বসে বৃষ্টি দেখলে মনে হয় তাড়াতাড়ি বাড়ি চলে যাই, কিন্তু ক্ষণেকেই মনে পড়ে এখানে নিজের বাড়ি কই। ঝড় উঠলে মনে হয় এই বোধহয় কালবৈশাখী এলো, গাছের আমগুলো সব পড়ে যাবে। আমার ছোটবেলা থেকে দেখা আম গাছ, সেটাও জানি না কত দূরে আছে, সে আজ আমায় মনে রাখে নাকি জানি না। আজ হাজারো কিলোমিটার দূরে আমরা বাড়ি গড়ে তুলেছি বা গড়ে তোলার চেষ্টা করেছি, স্বপ্ন দেখেছি, কিন্তু এত কিছুর মধ্যে এখনো বাবার বকা, মায়ের সাথে বসে গল্প করা, সব কিছু একসাথে মনে পড়ে। হয়তো হাস্যকর, কিন্তু সত্যিই আমাদের কাছে এই শহরটা প্রাক্তনের মতো। জানি না কখনো আবার একসাথে হওয়া যাবে কি না, কিন্তু স্বপ্ন দেখি দূর সেই অজানা ভবিষ্যতে হয়তো একদিন আমাদেরও আসবে। আর সেই আশায় নিজের ভালোবাসার শহর ছেড়ে অন্য শহরে খুশি থাকার চেষ্টা করি।